সকালের নাস্তাতে যদি এত সুন্দর একটি ভর্তার রেসিপি থাকে তাহলে আর কি লাগে। দেখেন ভর্তাটি কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা না সুন্দর খেতে ঠিক ততটাই মজা হয়েছে। এরকম একটি সহজ ভর্তা তৈরি করার জন্য চলো রেসিপিতে চলে যায়। তেমন কিছুই লাগবে না, শুধু এখানে কিছু পেঁয়াজ কুচি করে নেবেন আর সাথে কাঁচামরিচটা একটু বেশি করে নেবেন এবং পেঁয়াজও একটু বেশি করে নেবেন। কাঁচামরিচ পেঁয়াজ বেশি করে দিলে ভর্তার টেস্টটা ভালো আসে। সো এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজটাকে দিয়ে দেব। এখানে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটাকে যত বেশি ভাজবেন ভর্তার ততটাই মজা হবে। সো এখানে আমি পেঁয়াজটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এখানে আগে থেকে আমি কচুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম। সেই সিদ্ধ করা কচুগুলোকে ভাজা পেঁয়াজের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিব এবং সেগুলোকে ম্যাশ করে নেব। কারণ একসাথে ম্যাশ করতে গেলে প্রবলেম হবে, তাই অল্প অল্প করে নেব আর ম্যাশ করে নেব। এখানে অল্প কয়টা নিয়ে আমি ম্যাশ করতেছি। এগুলো ম্যাশ হয়ে গেলে আমি এখানে আরও কিছু অ্যাড করে দিব। সেগুলোকে এভাবে আস্তে আস্তে করে ম্যাশ করে নেব। তারপরে আরও কিছু বাকি আছে সেগুলোকে অ্যাড করে দিব। এভাবে পুরোটা যখন ম্যাশ হয়ে যাবে তখন পুরোটাকে ভালোভাবে একসাথে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করলে ভর্তার টেস্টটা খুবই ভালো আসে। দেখেন এখানে আমার ম্যাশ করা প্রায় হয়ে গেছে অলমোস্ট। এখানে পুরোটাকে ভালোভাবে একটু মিক্স করে নেব। পুরোটাকে যখন মিক্স হয়ে যাবে তখন ভর্তাটা প্রায় রেডি। তারপর এখানে শুধু একটু সরিষার তেল অ্যাড করে দিব। সরিষার তেল অ্যাড করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ভর্তার পুরো আইটেমটি। দেখেন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অনেক মজা হয়েছে, দুর্দান্ত পারফেক্ট টেস্ট।